সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাজিল আর বলিভিয়ায় ভয়াবহ বন্যায় ডুবে গেছে 11,000 ঘর বাড়ি, ডুবে গেছে রাস্তাঘাট। বিস্তারিত দেখুন টাইম চ্যানেলে। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত লাতিন দেশ বলিভিয়া ও ব্রাজিল। দুই দেশকে সংযোগকারী আত্রে নদীর পানি উচ্চতা বেড়ে তলিয়েছে বিস্তীর্ণ এলাকা। ব্রাজিল উপকূলীয় 17 শহরে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। ডুবে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি, গৃহহীন হয়ে পড়েছে প্রায় 11,000 পরিবার। চলছে উদ্ধার ও ত্রাণ তৎপরতা। নাইম খান, ইটেন টিভি নিউজ, ঢাকা।